আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? জি ভালো। আপনার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেন। আমাদের সব লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি কেসারের অপোজিটে, আর আমাদের দোকানের নাম হচ্ছে মেসার শাহ আমানত এন্টারপ্রাইজ। মেসার শাহ আমানত এন্টারপ্রাইজ। প্রত্যেক আজকে আমি আপনাদেরকে একটা প্রথমে ডিপ দেখানোর চেষ্টা করব। ডিপ না? হ্যাঁ, এটা হচ্ছে আপনার কমার্শিয়াল ডিপ। কমার্শিয়াল ডিপ। জি, এটা কি অরিজিনাল শিপের তো? অরিজিনাল শিপের। আমাদের পুরো মার্কেটটা শিপের মাল ছাড়া কোনো বাইরের মাল সেল করি না, আমরা অক্সিজেন মাল সেল করি না। আপনারা শিপের মাল ছাড়া জি কোনো ফ্রিজ বিক্রি করেন না? জি। ভাই এটা কত লিটার? এটা 800 লিটার। 800 লিটার না? জি অনেক বড়। জি। এটার প্রাইসটা কিরকম পড়বে? এটা আস্কিং প্রাইস পড়বে 72,000 টাকা। 72,000 টাকা। জি। আর বাকিটা কথাবার্তার মাধ্যমে জি, কিছু অনার করা যাবে, দিতে পারবেন ঠিক না? জি আচ্ছা, আপনারা তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে জি। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে পার্সেল করে থাকি। পার্সেল করে থাকেন না? ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে কেউ চাইলে। ডেলিভারি নিতে পারবেন। জি। এখানে একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার 550 লিটার। 550 লিটার। জি, এটা হচ্ছে একটু ছোটো, 550 লিটার। এটা কি 220 ভোল্টের? 220 ভোল্ট এগুলো। এখানে লেখা আছে 220 220 ভোল্ট, লিখে দিয়েছে 220 ভোল্ট না? জি এটা হলো কত? 550। জি। প্রাইসটা কিরকম? এটা প্রাইস পড়বে আপনার 45,000। 45,000 টাকা। জি। 45,000 টাকা হলে আপনার শিপের একটা 500 লিটার একটা ফ্রিজ আপনারা নিতে পারবেন। এখানে আরেকটা ফ্রিজ আছে গ্লাসওয়ালা, এটা ডিসপ্লে ফ্রিজ। এটা হচ্ছে 250 লিটার। 250 লিটার। জি। এটা 220 ভোল্ট। 220 ভোল্ট। হ্যাঁ, এটা প্রাইস কত? এটা প্রাইস পড়বে অনলি 24,000 টাকা। 24,000 টাকা। জি। দুই দিক দিয়ে খোলা যায়। জি, এটা এদিক থেকে খোলা যাবে, আমার এদিক থেকে খোলা যাবে। জি। এটা হচ্ছে আপনার হিতাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ। হিটাচি। হিতাচি জাপানিজ, কিন্তু এটা অরিজিনাল অরিজিনাল জাপানি। এটা 100% শিপের। হ্যাঁ, 100% শিপের। এটা আমরা 2 বছর ওয়ারেন্টি দিচ্ছি এই ফ্রিজটাতে। 2 বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি। সারা বাংলাদেশে 2 বছর ওয়ারেন্টি সার্ভিস ফ্রি দিব আমরা। সার্ভিস ফ্রি দিবেন? জি। এটা খুবই ফ্রেশ কন্ডিশনে এটা চালাচ্ছিলাম, কিন্তু পানি রেখে, দেখছেন? এটা কি উপরটা ডিপ? উপরটা ডিপ, নিচেরটা নর্মাল। নিচেটা নরমাল। এগুলো একদম ব্র্যান্ড নিউর মতো পাইছি কিন্তু। ভাই, যারা জাপানি ফ্রিজ কিনতে চান তাড়াতাড়ি দেরি না করে মোবাইল ভাইয়ের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করুন। স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে, ওনার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। ভাই, এটার প্রাইস কত? এটা প্রাইস পড়বে 15,500 টাকা। 15,500 টাকা। অনলি 15,500 টাকা দিয়ে আপনি একটা হিটাচি কোম্পানির অরিজিনাল জাহাজের ফ্রিজ পাবেন। তারপরে এখানে আরেকটা ফ্রিজ আছে, জি, এটা হচ্ছে শার্পের। সার এটা জাপানি। এগুলো তো জাপানি হ্যাঁ, এগুলো সবগুলো জাপানি। জাপানি না? এগুলো 2 বছর ওয়ারেন্টি থাকবে আমাদের। 2 বছর ওয়ারেন্টি। কালারটাও তো ভাই সেই জি অরিজিনাল। জি, এটা অরিজিনাল জাহাজের ফ্রিজ। এগুলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ এখানে দেখা যাচ্ছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। জি। এটার দাম কত? এটা পড়বে আপনার 16,000 টাকা। 16,000 টাকা। জি। এটা হচ্ছে আপনার অরিজিনাল জাহাজের ফ্রিজ, তোশিবা ব্র্যান্ডের। তোশিবা ব্র্যান্ড। জি, তোশিবা। ভাই, আপনার দোকানে তো সবই দেখলাম জাপানি। হ্যাঁ, এগুলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ। জাপানি না? জি এটা ডিপ জি আর বাকিটা নরমাল। জি। এবার প্রাইস কত? এটা প্রাইস পড়বে আমার অনলি 15,000 টাকা। অনলি 15,000 টাকা। জি। অনলি 15,000 টাকা। সাথে 2 বছর ওয়ারেন্টি আছে। 2 বছরের ওয়ারেন্টি সহ তোশিবা ব্র্যান্ডের এই ফ্রিজটি আপনারা কিনতে পারবেন। জি। সানিও। দেখি, সানিও কোম্পানি। হ্যাঁ, সানিও। এটা জাপান। জাপান। না, একদম ব্র্যান্ড নিউর মতো ভাইয়া। একদম নতুন, একদম। জি। এরকম খুবই কম পাই। এগুলো আমার 2 বছর ওয়ারেন্টি থাকবে। 2 বছরের ওয়ারেন্টি থাকবে না? জি। এর প্রাইস কত ভাইয়া? এটা পড়বে আপনার 18,500। 18,500 টাকায় আপনারা সানিও ব্র্যান্ডের একটা ফ্রিজ পাবেন। এখানে লেখাটা আপনারা দেখেন। আর যারা নিতে আগ্রহী, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, মোবারক ভাইয়ের নাম্বারে ফোন দিবেন। এখানে একটা ফ্রিজ আছে, এটা খুবই ফ্রেশ কন্ডিশন। That's bad delays there, maybe. ভাই, এটার দাম কত? এটা পড়বে আপনার 20,000 টাকা, শার্পের। শার্পের না? সাথে 2 বছর ওয়ারেন্টি থাকবে। 2 বছরের ওয়ারেন্টি দেয়। জি। আমাদের এখানে আরেকটা UNI, এটা জাপানিজ একটা ব্র্যান্ড। এটা ব্র্যান্ড নিউর মতো এগুলো কিন্তু। হ্যাঁ হ্যাঁ। দেখছেন? এগুলো প্রাইস কত পড়বে ভাই? এটা প্রাইস পড়বে আপনার 21,000 টাকা। 21,000 টাকা। এটা কত লিটার? এটা আপনার 160-70 লিটার হবে। 160-70 লিটার। এগুলো আবার নন ফ্রস্ট ফ্রিজ। নন ফ্রস্ট। এর খাবার যেরকম রাখবেন সেরকম তত্ত্বাজা থাকবে। এটা 1 বছর যদি খাবার রাখেন, খাবার স্বাদ নষ্ট হবে না। জি। অলমোস্টের প্রচুর চাহিদা আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা অরিজিনাল মানে জাপানি ব্র্যান্ড। এগুলো অরিজিনাল জাপানি। এখানে আরেকটা আছে মিৎসুবিশি।
মিৎসুবিশি কোম্পানি। এটা নন ফ্রস্টেড, খুবই ফ্রেশ কন্ডিশন। ভাই এটা প্রাইস কত? এগুলো প্রাইস পড়বে আপনার 21,000। এটাও 21,000 টাকা। জি, এখানে আরেকটা আছে, জি এটা মরিটা, এটা জাপানিজ মনিটা না? মরিটা। এটা তো উপরটা নর্মাল, উপরে নর্মাল, নিচে নন ফ্রস্ট ডিপ। নন ফার্স্ট ডিপ না? জি জি, ডয়েল সিস্টেম। ডয়েল সিস্টেম না। একটু বের করে দেখাই দেন। না, এটা হচ্ছে আপনার ডিপ, এটাও ডিপ, এটাও ডিপ। ও খুবই খুবই এটা আনকমন, এক্সক্লুসিভ টাইপের। খুবই আনকমন ফ্রিজ। এগুলো খুবই সচরাচর কম পাওয়া যায়। ভাই এটা প্রাইস কত? এটা পড়বে 19,000 টাকা। 19,000 টাকা। জি, এখানে শার্পের একটা ফ্রিজ আছে। আর জি, জাপান, না একদম ব্র্যান্ড নিউর মতো। হ্যাঁ ভাই এটা প্রাইস কত? এটা প্রায়, এটা আপনার প্রাইস, এটাও ডয়েল সিস্টেম? জি এটা নন ফ্রস্ট, এটা 2টা টাকা। এটা প্রাইস কত? এটা প্রাইস পড়বে আপনার 20,000। 20,000 টাকা। জি, ভাই 20,000 টাকা দিয়ে কেউ কিনলেও ঠকবে না, একদম ব্র্যান্ড নিউ। তারপর এখানে 3 দরজা কতগুলো ন্যাশনাল ব্র্যান্ড ফ্রিজ আছে, এগুলো জাপানিজ। ন্যাশনাল? জি, আইস মেকারটা এসে সব কিছু একসাথে আছে। কিরে ভাই আপনার এটা কি জাপানি মার্কেট নাকি? জি জি, শিপে আমরা 80টা জাপানি ফ্রিজ পাইছি। জি জি। আপনাদের শিপে থাকা অবস্থায় আপনাদের ফ্রিজগুলো কিন্তু আমার একটা ব্লগ করছিলাম, আমার চ্যানেলে আছে। আচ্ছা লিঙ্কটা আমি দিয়ে দেবো। যারা শিপে থাকা অবস্থায় এই ফ্রিজগুলো দেখতে চান তারা দেখতে পারবে না, আমার ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর নিচে দিয়ে দেবো। এটা কি উপরটা কি নর্মাল? উপরটা নর্মাল, হ্যাঁ নিচেরটা? নিচে ডিপ, নিচে ডিপ, তারপর নিচেরটা তারপরটা সেমি ডিপ। সেমি ডিপ না? প্রাইস কত ভাই? এটা প্রাইস হচ্ছে আপনার 38,000 টাকা। আস্কিং প্রাইস। আস্কিং প্রাইস হলো 38,000 টাকা, ন্যাশনাল ব্র্যান্ডের, এবং পাশে মডেল নাম্বার সহ দেওয়া আছে। আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখেও নিতে পারবেন। জি, এখানে এটা ন্যাশনাল। এগুলো খুবই হেভি ফ্রিজ। এটা ডিপ? এটা ডিপ, এটাও ডিপ। ডিপ। জি, উপরটা নর্মাল না? নর্মাল। এটা কি ভাই ডিজিটাল কন্ট্রোলিং সিস্টেম নাকি? জি জি জি। এটা প্রাইস কত পড়বে ভাই? এটা প্রাইস পড়বে আমার 40,000। 40,000 আস্কিং প্রাইস। স্কিন প্রাইস। এটা হচ্ছে জাপানি ব্র্যান্ডের আরেকটা হিতাচি ব্র্যান্ডের ফ্রিজ। এটা এটা বড়, হ্যাঁ। এটা হচ্ছে ডিপ, নন ফ্রস্ট ডিপ। অন ফার্স্ট ডিপ? জি, আর এটা হচ্ছে নর্মাল। এগুলো খুবই ভাই এটা একদম নতুন নাকি? হ্যাঁ নতুনের মতো, একদম প্রায় নতুনের মতো। নতুনের মতো না? জি, এই হিতাচি ব্র্যান্ডের লোগো আছে এখানে, নেম প্লেট। এটা ভাই খুবই সুন্দর, খুবই আনকমন। এখানে যারা কেউ চাইলে এখানে ডিম রাখতে পারবে। ডিমও রাখতে পারবে? হ্যাঁ, ডিম রাখার ইয়ে আছে, স্পেস আছে। ভাই এটা প্রাইস কত? এটা প্রাইস পড়বে 32,000 টাকা। 32,000 টাকা। সাথে 3 বছর ওয়ারেন্টি। এটা 3 বছর। 3 বছরের ওয়ারেন্টি থাকবে না? জি। আর আমরা তো কুরিয়ার সার্ভিসে দিবে নেই? জি জি, আচ্ছা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। আর এটা? এটা হচ্ছে শার্পের একটা ফ্রিজ। শার্পের? এটাও ব্র্যান্ড নিউর মতো একেবারে। আরে ভাই এগুলো সচরাচর এরকম পাওয়া যায় না। এটা তো আরেকটা ডয়ার আছে। এটা ডিপ? জি, এটা ডিপ। এখানে আরেকটা আছে 3 ডোরের। ইনডোর না? এটা আবার আরেকটা সিস্টেম হচ্ছে, এটা দুই দিকে খোলা যায়। দুই দিকে খোলা? হ্যাঁ, খুবই আনকমন একটা ফ্রিজ। একটু ভাই আবার দেখেন। এটা এদিক দিয়েও খোলা যাবে, আপনার এদিক দিয়েও খোলা যাবে। খুবই আনকমন ফ্রিজ। আপনার আবার দেখা যাচ্ছে এদিকেও খোলা যাবে। এটা হলো ভাই একদম মডেল নাম্বার সাথে দেওয়া আছে, যারা নিতে চান মোবারক ভাইয়ের সাথে তাড়াতাড়ি অতি শীঘ্রই যোগাযোগ করুন। এটা হলো শার্প ব্র্যান্ডের না? হ্যাঁ, শার্পের। ভাই এটা প্রাইস কত? এটা আস্কিং প্রাইস 45,000। 45,000 টাকা? জি, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কিছু কমে রাখবো। কিছু কমায় রাখবে? হ্যাঁ। আমরা তো ইমেল হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও নিতে পারবে। জি, এখানে আরেকটা মিৎসুবিশি ব্র্যান্ডের আনকমন আরেকটা ফ্রিজ আছে। এটা কিন্তু আরেক আনকমন। মিৎসুবিশি ব্র্যান্ড? জি, সবই জাপানি ফ্রিজ? জি জাপানি। হ্যাঁ, এটা ডিপ, এটা নর্মাল নিচে। নরমাল। এগুলো কিন্তু যেভাবে আনছি এভাবে এখনও রেখে দিছি, কারণ সামনে থেকে বিক্রি করতেছি, পিছনেগুলো রেখে দিছি। ওয়াশ তো দূরের কথা, এগুলো বুঝছি। চেকও করি না এখন ইভেন্ট। হ্যাঁ শিপে থাকা অবস্থায় তো আমি একটা ব্লক, কারণ অনেকগুলো ফ্রিজ একসাথে আসছে তো সবগুলো চেক করা সম্ভব হয় নাই। তারপর আমাদের এগুলো আপনারা হ্যাঁ, এগুলো দেখানো সম্ভব না। মানে স্ক্রিনশট নেবেন এবং সবগুলো মাল আসলে দেখানো সম্ভব না। এখানে আনকমন আরেকটা ফ্রিজ আছে। এটা হচ্ছে আপনার 100 লিটারই। 100 লিটারই? জি ভাই এই ফ্রিজগুলো সচরাচর কোথায় ইউজ করে? এগুলো আপনার ফার্মেসিতে ইউজ করবে, যারা ব্যাচেলর এরা ইউজ করতে পারবে। হ্যাঁ ওসানো কোম্পানি? জি, আর কেউ চাইলে রুমও রাখতে পারবে। ভাই এটা প্রাইস কত? এগুলো হচ্ছে আপনার 10,000 টাকা। 10,000 টাকা? একদম ভাই নতুন, একদম নতুন মতন। তারপরে আপনার জন্য আরও 500 টাকা কমায় রাখবো। আরো 500 টাকা কম? জি, 9,500 টাকা। জি, তার লেবারর, এটা জার্মানির প্রোডাক্ট। জার্মানির?
এটা কিন্তু 150 লিটার। 150 লিটার না? জি, যে সবজি বক্স আছে, তারপর এখানে তাক আছে, এগুলো খাবারগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এখন খাবার রয়ে গেছে, ওয়াশ করে নেই। হ্যাঁ, ময়লা কেউ যদি নেয় পরিষ্কার পরিষ্কার করে দিব। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই? জি, এটা প্রাইস জার্মানি ব্র্যান্ডের। হ্যাঁ, জার্মানি লেবারর। হ্যাঁ, এটা প্রাইস এটা পড়বে 12,000 টাকা, 12,000 টাকা স্ক্রিন প্রাইস। এটাও 150 লিটার। জি, ওসানো 150 লিটারের একটা ফ্রিজ। জি এটা ডিপ জি, উপর ডিপ আর বাকিটা হলো নরমাল। নর্মাল। জি, এর প্রাইস কত ভাই? এটা পড়বে আপনার 11,000 টাকা, 11,000 টাকা। 150 লিটার। এটার উচ্চতা কতটুকু হবে আনুমানিক? উচ্চতা হচ্ছে আপনার 35 ইঞ্চি। 35 ইঞ্চি। 35 ইঞ্চি। এটা ওসানো ব্র্যান্ডের একটা 35 ইঞ্চির ফ্রিজ। এটার দাম পড়বে কত? আচ্ছা, এটা 10,000 টাকা রাখবো। 10,000 টাকা। জি, এটা হচ্ছে দায়ু ব্র্যান্ডের একটা ফ্রিজ, কোরিয়ান ফ্রিজ এটা। কোরিয়ান? জি, এই ফ্রিজটা হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ। নন ফ্রস্ট? জি, খুবই ফ্রেশ কন্ডিশন। ভিতরে দেখান। হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশন একটা ফ্রিজ। প্রাইস কত ভাই? এটা পড়বে অনলি 22,000 টাকা। 22,000 টাকা। জি, অনেক বিশাল ফ্রিজ কিন্তু। 22,000 টাকায় এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। এটা তাও কি নন ফ্রস্ট ডিও কোম্পানির। জি, অরিজিনাল কোরিয়ান। অরিজিনাল কোরিয়ান। অরিজিনাল কোরিয়ান। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে ওসিয়ানো। এটা কোরিয়ান। হ্যাঁ, এটাও কোরিয়ান না? জি, এটা 120 লিটার। 120 লিটার। প্রাইস কত ভাই? এটা প্রাইস পড়বে আপনার 10,000 টাকা। 10,000 টাকা না? অনলি 10,000। অনলি 10,000। এখানে ডলি ব্র্যান্ডের আরেকটা, এটাও কোরিয়ান একটা ব্র্যান্ডের ফ্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার উপর ডিপ, নিচে নরমাল। উপরে এটা ডিপ। জি, এর প্রাইস কত ভাই? এটার প্রাইস পড়বে আপনার 10,000 টাকা। 10,000 টাকা। এখানে তোশিবা ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ আছে, তোশিবা জাপানি। জাপানি তোশিবা। এটা খুবই সুন্দর একটা আনকমন ফ্রিজ। এটা প্রাইস কত ভাই? এটা প্রাইস পড়বে আপনার 15,000 টাকা। 15,000 টাকা। জি, সাথে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এখানে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার ওয়াকু ব্র্যান্ডের। ওয়াকুন। এটা নিচে হচ্ছে নর্মাল, উপরে ডিপ। এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 17,000 টাকায়। 17,000 টাকা। জি, কত লিটার ভাই? এটা হচ্ছে আপনার 250 লিটার। 250 লিটার। জি, তারপর এখানে একটা আনকমন একটা ফ্রিজ আছে, ডিপ। আনকমন একটা ডিপ আছে, খুবই আনকমন ডিপ এটা। এটা যে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে আছে, দায়ু ব্র্যান্ডের কোরিয়ান। একদম ফ্রেশ। জি, এটা প্রাইস কত ভাই? এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তারপর এখানে আরেকটা ফ্রিজ আছে ওসানো। এটা প্রাইস কত? এটা হচ্ছে 250 লিটার। এটা 15,000 টাকা। 15,000 টাকা। অনেক বিশাল 250 লিটার ফ্রিজ নিতে পারবে। জি, আর এগুলো হচ্ছে 100 লিটারই ল্যাবরর। হ্যাঁ, এটাতে আমরা 3 বছর ওয়ারেন্টি দিব এই ফ্রিজটাতে শুধু। এই ফ্রিজটা দেন। জি, এর প্রাইস কত পড়বে? এটা প্রাইস পড়বে অনলি 8,000 টাকা, ফিক্সড প্রাইস এগুলো। অনলি 8,000 টাকা। জি, আর এখানে ওসানো একটা জাপানি ফ্রিজ আছে, এটা পড়বে আপনার 7,000 টাকা। 7,000 টাকা না? আর 500 টাকা কম রাখবো, 4,500 টাকা। ভিতরে খুলি দেখান। তারপর আপনার এখানে একটা আরেকটা ফ্রিজ আছে, ব্লু স্কাই। এর প্রাইস কত ভাই? এটা প্রাইস পড়বে 10,000 টাকা। 10,000 টাকা। জি, অনলি 10,000 টাকা। তারপর এখানে আরেকটা শ্যাম্পু ব্র্যান্ডের ফ্রিজ আছে, খুবই আনকমন। শ্যাম্পু? জি, ডিপ। জি, নন ফ্রস্ট? নন ফ্রস্ট ডিপ নর্মাল। এটা তো 3 বছর ওয়ারেন্টি থাকবে আমাদের। এর প্রাইস কত? এটা প্রাইস পড়বে আপনার 15,000। 15,000। জি, খুবই আনকমন এই ফ্রিজটা। এটা পড়বে 15,000 টাকা। 15,000 টাকা। এটা পরিষ্কার করা? জি, পরিষ্কার করা হয় নাই। এটা আরো 1,000 টাকা কম রাখা যাবে, 14,000 টাকা রাখা যাবে। 14,000 টাকা রাখবে। এটা ডিপ? এটা ডিপ। আমরা পানি খাচ্ছি এগুলো গরম দিনে চালাইয়া। 15,000 টাকা। জি, যারা মিষ্টির দোকান অথবা বড় কোনো আপনার সুপার শপ, তারপর হচ্ছে আপনার বড় মুদির দোকান, যারা ঠান্ডা ঠান্ডা বেশি বিক্রি করতে চান তারা এই ফ্রিজটা নিতে পারেন। এই ফ্রিজটা হচ্ছে পুরোটা নর্মাল। পুরো নরমাল? হ্যাঁ, বেভারেজ ফ্রিজ। বেভারেজ? এটা হচ্ছে 1,000 লিটার একটা ফ্রিজ। 1,000 লিটার একটা? জি, প্রাইস কিরকম আসবে? এটা প্রাইস পড়বে অনলি 70,000 টাকা। অনলি 70,000 টাকা। 70,000 টাকায়? জি, তারপরে প্রাইসে তো অনেক। তারপরে আপনার ভিডিও থেকে দেখলে এটার জন্য আর 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 5,000 টাকা ডিসকাউন্ট? জি, 65,000 টাকায়। 65,000 টাকা। 65,000 টাকায় আমার থেকে এই ফ্রিজটা নিতে পারবেন। এটা হচ্ছে শিপের অরিজিনাল একটা ওয়াশিং মেশিন। এটা হচ্ছে ক্যানপো ব্র্যান্ডের।
ক্যানপো না? হ্যাঁ ক্যানপো, জি। কোরিয়ান ব্র্যান্ড। এটা 7 কেজি ক্যাপাসিটি ফ্রন্ট সাইডের। এটা তো গরম পানিও করা যাবে। গরম পানি সিস্টেম আছে? হ্যাঁ গরম পানির সিস্টেম আছে। এটা 80% ড্রাই করবে আপনার। 80% ড্রাইভার? জি 80% ড্রাই করবে। ভাই সামান আপনার হুইল পাউডার তো কোন দিকে দিবে? এই তো এদিকে পাউডার দিতে পারবেন। এটা অটোমেটিক টেনে নিবে। অটোমেটিক টেন? অটোমেটিক, জি। এটা ভাই প্রাইসটা কিরকম আছে? এটা প্রাইস পড়বে 22,000 টাকা, অনলি 22,000 টাকায়। 22,000 টাকা দিয়ে 7 কেজি? হ্যাঁ 7 কেজির একটা ওয়াশিং অরিজিনাল শিপের? অরিজিনাল শিপের। আর একটা 1 টন ক্যাপাসিটির এসি আছে, ঠিক আছে? এসি? এই এসিটা হচ্ছে আপনার এখানে পুরোটা ডিজিটাল ডিসপ্লে আছে পুরোটা, ঠিক আছে? এই এসিটা আমরা দিচ্ছি অনলি 17,000 টাকায়। অনলি 17,000 জি। টাকায়? সারা, জি। এই দেখেন এখানে দেখা যাচ্ছে, দেখেন পুরোটা ডিজিটাল ডিসপ্লে, খুবই আনকমন একটা এসি। 17,000 টাকা? জি অনলি 17,000 টাকায়। এক টনের এক টন capacity পড়বে মাত্র 17,000 টাকা। এখানে আরেকটা 1.5 টন এসি আছে, বেস্টার। হ্যাঁ, এটা দিচ্ছি অনলি 24,000 টাকায়। 24,000 টাকা? একদম কম প্রাইসে, কম প্রাইসে? এই দাম আর কেউ দিতে পারবে না। আর এখানে একটা আছে, এটা আকাই ব্র্যান্ডের। এটা একটু লাল হয়ে গেছে। এটা আমরা 16,000 টাকা দিয়ে দিব। কত টন? 1 টন। 1 টন 16,000? অনলি 16,000 টাকায়। এখানে বেস্টার ব্র্যান্ডের আরেকটা এসি আছে 1 টন। এটা 1 টন ক্যাপাসিটি। এটা দিচ্ছি আমরা মাত্র 19,000 টাকায়। 19,000 টাকায়? জি একদম নতুন? হ্যাঁ। তারপর আমাদের কাছে কিছু ফ্লোর টাইপ এসি আছে। এটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের। জি ব্র্যান্ডের না? জি। এগুলো আপনি লেখাগুলো দেখেন হয়তো, এগুলো সবগুলো বাইরের ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ সবগুলো বাইরের ল্যাঙ্গুয়েজ। এটা কয় টন ভাই? এটা 2 টন ক্যাপাসিটি। 2 টন ক্যাপাসিটি? হ্যাঁ গ্রি। না আউটডোর? এটা না আউটডোর হচ্ছে আপনার এটা। এটা আউটডোর? হ্যাঁ এটা আউটডোর, এটা ইনডোর। এটা ইনডোর? জি। এখানে কয় সেট আছে আপনার কাছে? আমার থেকে আছে 5 সেট আছে। 5 সেট আছে? আরও আছে গোডাউনটা, যা লাগে দেওয়া যাবে। কেউ যদি ইন্ডাস্ট্রিয়াল কাজে বা বেশি নিতে চায়, এগুলো বাসা বাড়ির জন্য ইউজ করতেছে এখন। হ্যাঁ বাসা বাড়ি তো ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু সচরাচর এই স্পিডের চাইতে এগুলো ঠান্ডা বেশি, ঠান্ডা বেশি না? অনেক ঠান্ডা এগুলোতে। এগুলো ভাই কিরকম প্রাইস আসবে? এগুলো আপনার 45 থেকে 50, 40 এরকম। আচ্ছা, যারা নিতে চান ওনার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন। একটা ওয়াশিং মেশিন আছে, খুবই আনকমন। এটা আপনি দেখতে পাচ্ছেন হয়তো, এটা হচ্ছে ডুয়াল ওয়াশ। ডুয়াল ওয়াশ না? হ্যাঁ ডিজিটাল ইনভার্টার। ডিজিটাল ইনভার্টার? ডুয়াল ওয়াশ ডিজিটাল ইনভার্টার? জি। এখানে পুরোটা ডিজিটাল ডিসপ্লে আছে। হ্যাঁ। এটাতে ডুয়াল এই ওয়াশ কেন বলছে জানেন? এটা হচ্ছে আপনার এখানেও আপনি চাইলে হাত দিয়ে ওয়াশ করতে পারা যাবে, হাত দিয়ে ওয়াশ করা যাবে। এটা এইভাবে লাগিয়ে দেওয়া যায়। এই হ্যাঁ। আর এটা হচ্ছে ডায়মন্ড ড্রাম। দেখান এই রোলারগুলো দেওয়ার কারণ হচ্ছে আপনার ওয়াশ বেশি হবে। এগুলোর কারণে কাপড়গুলো ঘুরে ওয়াশটা বেশি হবে। এটা প্রাইসটা কিরকম আসবে? এটা প্রাইস পড়বে আপনার অনলি 38,000 টাকা। অনলি 38,000 টাকা? 13 কেজি। পছন্দ করবেন স্ক্রিনশট নিয়ে ওনার ইমো হোয়াটসঅ্যাপে আগে স্ক্রিনশট দিবেন, তারপর ওনারা নক করবেন। 13 কেজি ক্যাপাসিটি। এখানে ডিজি হোম, এটা নেদারল্যান্ডের একটা ব্র্যান্ড। নেদারল্যান্ডের? জি 7 কেজি ক্যাপাসিটি। 7 কেজি ক্যাপাসিটি? এই ওয়াশিং মেশিনটা হচ্ছে আপনার ফুল অটো। এটা ড্রাই ওয়াশ একসাথে। ক্যাপাসিটি কতটুকু ভাই? 7 কেজি ক্যাপাসিটি এটা। 7 কেজি ক্যাপাসিটি। প্রাইস জি। পড়বে কত? এটা প্রাইস পড়বে অনলি 22,000 টাকা। অনলি 22,000 টাকা? জি। এখানে একটা ড্রাই মেশিন আছে, খুবই সুন্দর একটা আনকমন 2021 মডেলের ড্রাই মেশিন আছে। এই তো 2021 মডেলের ড্রাই? জি খুবই আনকমন একটা ড্রাই। এটা শুধু শুকাবে। ভাই এটা কি তোশিবা ব্র্যান্ডের? হ্যাঁ তোশিবা ব্র্যান্ডের, জাপানি। জাপানি না? জি। এর প্রাইস আছে কত দাম? এটা অনলি 10,000 টাকায়। অনলি 10,000? সাথে 3 বছর ওয়ারেন্টি। 3 বছরের ওয়ারেন্টি? জি। আমাদের কাছে খুবই আনকমন একটা হুন্ডাই ব্র্যান্ডের ওয়াটার ফিল্টার আছে। ওয়াটার ফিল্টার হুন্ডাই ব্র্যান্ডের? হ্যাঁ খুবই আনকমন। কোরিয়ান? জি। এখানে আরেকটা বক্স আছে, খুবই আনকমন। যে গরম পড়তেছে এখন তো এটা খুবই দরকার। এটা প্রাইস পড়বে অনলি 7,000 টাকা। 7,000 টাকা? অনলি 7,000। অনলি 7,000? জি। ভাই স্টিলেরও তো দেখা যায় না? হ্যাঁ ভাই এগুলো জিনিস ভাই, এগুলো হচ্ছে ওয়াটার ডিসপেন্সার, বুঝছেন? এগুলোতে আপনার পিউরিফাই হবে, ফিল্টার হবে, হ্যাঁ। হট হবে, কোল্ড হবে, নর্মাল হবে। এটা ব্র্যান্ড নিউ কিন্তু। ব্র্যান্ড? হ্যাঁ এখানে এগুলো আর 3টা আছে। 3টা আছে? জি এগুলো ব্র্যান্ড নিউ। প্যাকেজ সহ আছে? হ্যাঁ প্যাকেট সহকারে, এখনো প্যাকেট সহকারে রয়ে গেছে। এক্সপায়ার পার্টস দেখা যাচ্ছে এখানে। জি। এগুলো প্রাইস কিরকম আসবে? এগুলো হচ্ছে 25,000 টাকা। 25,000 টাকা আস্কিং প্রাইস। আস্কিং প্রাইস। এখানে আরেকটা ডিজিটাল ওয়াশিং মেশিন আছে, দায়ু ব্র্যান্ডের। দাই ব্র্যান্ডের না? জি। কোরিয়ান? জি কোরিয়ান। এটা দাম 11 কেজি ক্যাপাসিটি এটা কিন্তু। এটা কত আসবে? 7 ইঞ্চের মাল। হ্যাঁ কত আসবে? এটার দাম পড়বে অনলি 25,000 টাকা। 25,000 টাকা? জি। তো আমাদের কাছে কিছু সেমি অটো ওয়াশিং মেশিন আছে,
এগুলো হচ্ছে আপনার 8 কেজি ক্যাপাসিটি। 8 কেজি ক্যাপাসিটি ভাই, তিনটা বলে দেন প্রাইস কত করে আসবে? এগুলো অনলি 9,000 টাকা, অনলি 9,000। 9,000 টাকা। এটা নিলে 8,000 টাকা রাখবো। এটা নিলে 8,000 টাকা আর এটা লাগিয়ে দিব আমরা, কিন্তু এটা ইয়েটা লাগিয়ে দিব। জি, লাগা দিবে। এখানে আলজিরা একটা 10 কেজি আছে, হুম এটা কিন্তু এখনো ওয়াশ করা হয়নি, বুঝছেন? হুম। এই 10 কেজি এটা পড়বে আপনার অনলি 23,000 টাকা। 23,000 টাকা। জি, এখানে আরেকটা 10 কেজির সেমি অটো ওয়াশিং মেশিন আছে হায়ার, এটা কত? এটা পড়বে 12,000 টাকা। 12,000 টাকা। তারপরে আমার এখানে আরেকটা আছে আপনার 11 কেজি পুঁজি লজিক, এলজি ব্র্যান্ডের। এলজি ব্র্যান্ডের। এটা প্রাইস কত আসবে ভাই? এটার প্রাইস আসবে আপনার 28,000 টাকা। 28,000 টাকা না? হ্যাঁ, বার্গেনিং প্রাইস, এটা আস্কিং প্রাইস 11,000। 11 কেজি। 11 কেজি, সরি 11 কেজি ক্যাপাসিটি। জি। তারপর আমাদের কাছে এখানে জিপাসের একটা খুবই সুন্দর একটা মাল আছে, এগুলো দেখতে পাচ্ছেন আপনার ময়লা। এটা এগুলো কত আসবে ভাই? ম্যানুয়াল যেগুলো আছে এগুলো 9,000 টাকা, অনলি 9,000। মধ্যে নিতে পারবেন 9 থেকে 10,000 এর মধ্যে। হ্যাঁ 9,000, এটা পড়বে অনলি 6,000 টাকা। 6,000 টাকা না? খুবই সুন্দর। জি, সুন্দর। আর পরটা এটা পড়বে 7,000 টাকা অনলি। 7,000 টাকা সুপার জেনারেল একটা। হ্যাঁ, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এখানে ভিতরে ইয়া। ওয়াশিং মেশিন পাই যাবেন। জি। কেন আরেকটা আছে, এটা 11 কেজি, হ্যাঁ ডাইও ব্র্যান্ডের, খুবই আনকমন। এটা কি ইয়ার বাবল 4D? ইয়ার বাবল 4D। জি, 11 কেজি। হ্যাঁ 11 কেজি 7 সেন্সর মাল, এটা কিন্তু লেটেস্ট মডেল মাল। জি। দাম কিরকম আসবে ভাই? এটা পড়বে 30,000 টাকা। 30,000 টাকা। জি। আচ্ছা মোবারক ভাই, আপনাদের থেকে মাল যে নিবে অনলাইনে অর্ডার করবে, এটা সিস্টেমটা কি? এটা সিস্টেম হচ্ছে আমাদেরকে অগ্রিম প্রথমে 30% অ্যাডভান্স করতে হবে। 30% advance করতে হ্যাঁ, 30% অ্যাডভান্স দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, মাল পাওয়ার পরে টাকা দিবে। ক্যাশ অন ডেলিভারি। জি। টাকা দিবেন। জি। চলে গেছে ভাইয়া। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।